বেশি নিজে ফাইভ করে কিন্তু এবার ফুল সার্ভিস নিচ্ছি আমি টার্বোটেক্স থেকে। আচ্ছা আপনার যদি আমাদের ইলেকট্রন গেইন কত 400 মিটার 400 হয়েছে মনে হয়। হ্যাঁ ওইদিকে নাকি সরি আমি তো অন্যদিকে চলে যেতেছিলাম। তাই গেছে হ্যাঁ এইখানে ওটা ছিল 900 ফিট এলিভেশন। ওটা ছিল 3টা ফলস আমরা ভেঙে ভেঙে করছে মিক্স করে হস্টেল অনিটেল না না ওটা কিন্তু ছিল। এটা হলো পুরোপুরি অনিয়নটা কিন্তু আমরা অনিয়নটা একটা আমরা মানে নিচের দিকে অনিয়নটা নিচের দিকে আমরা এটা অনিয়নটার উপরে যেতেছি মনে হয় খুব সম্ভবত ওইদিকে আমরা গেছিলাম। ওটা খারাপ ছিল না 3টা ফলস কভার করছিলাম তো একটা ফলস ছিল বিহাইন্ড দ্য ফলস ভালো ছিল ওটা করা যাবে একদম তাই খুব সম্ভবত এদিকে আমরা আসছি খুব সম্ভবত এটা আসছি মনে হয় আমরা কারণ ওই গাছ এরকম করে পড়া ছিল এটা মনে আছে আমরা গাছ টপকেছিলাম ওই যে এই গাছটা কাটছে মনে হয় রিসেন্টলি কাটছে এরকম অনেক গাছ পড়া গাছ ছিল
দেখো ভাই একদম ধরে আছে কিন্তু। أسألك العفو عني ولم يفد فيك ظني يا ملك الملك يا وان أشكو إليك من شؤم ظلمي وإفكي وسوء فعالي وتركي وشهوة الدين والطاعة وحبي دنيا Morning. Guys, how are you today? Very good. যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য ভাই এখানে আমরা না কেউ কিন্তু ভিডিও করে দাও
পড়ে গেল সেটা ভিডিও করতে সেরকম ভিডিও দিলাম
Drone koi, drone. Amca dedi